নমস্কার বন্ধুরা, ঝুনুস কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি দেশি মুরগির মাংসের কষা কিভাবে তৈরি করতে হয় রেসিপিটা তৈরি করছি। কম সময়ে কম উপকরণে কিভাবে সঠিকভাবে কষা মাংস তৈরি করতে হয় সেই রেসিপিটা চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কিভাবে করতে হয়। তো সবার প্রথমে আমি মাংসগুলোকে 1 কিলো মাংস আছে এখানে মাংসগুলোকে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। একটা পাত্রে নিয়ে নিলাম, এর মধ্যে আমি অল্প পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি টক দই। এখানে 200 গ্রাম টক দই আছে, সুন্দরভাবে এটাকে ম্যারিনেট করে রেখে দেব। মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা ঢেকে রেখে দিলাম পাশে। এবারে এদিকে আমি একটা মিক্সার নিয়েছি, এর মধ্যে রসুন আর আদা আমি একসাথে দিয়ে দিচ্ছি। এখানে 2টো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটাকে পেস্ট করব। আর এদিকে শুকনো লঙ্কা, অল্প হচ্ছে সর্ষে, জিরে আর ধনে, এগুলোকে একসাথে আমি পেস্ট করে নেব। এদিকে ঢাকনাটা খুলে মাংসের এর মধ্যে অল্প পরিমাণ মিট মশলা দিয়ে দিলাম, আর কালার আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি সর্ষের তেলে রান্না করব, তাই এর মধ্যে 100 গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে গোটা গরম মশলা যেমন 2টো এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়নে দিলাম, আর ফোড়নে দিতে হবে 2টো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি এর মধ্যে একসাথে ফোড়নে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর কেটে রেখেছি বড় বড় 3টে পেঁয়াজ কুচি, এগুলোকে একসাথে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, দিয়ে এটাকে সমস্ত মিলিয়ে নিয়ে হালকা করে নাড়াচাড়া দিতে হবে। এর মধ্যে অল্প পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা হাতে ভেঙে আমি দিয়ে দিলাম, চাইলে আপনারা চিড়েও দিতে পারেন। এর মধ্যে বেটে রাখা আদা রসুন পেস্ট আর একটা বড় টমেটো কুচি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা একটুখানি মিনিট 4-5 বাদে আমি ম্যারিনেট করা মাংসগুলোকে আমি দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে মশলা গ্রেট করে রেখেছি, এগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে অল্প পরিমাণ জল মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণ চিনি আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে ঢেকে রাখবো মিনিট 10 থেকে 12। ঢাকনা খুলে এটাকে সুন্দর মতো কষাতে হবে। কষাতে সময় লাগবে আরও 10 থেকে 15 মিনিট। তো এখন কষে গেছে।
তো এখন আমাদের হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিয়েছি, এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে সবাইকে অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো এতটাই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই।